ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হন্ডা কোম্পানি নিয়ে এলো একদম ফ্রি সার্ভিস। হ্যাঁ, একদম ফ্রি সার্ভিস, বাইক সার্ভিস। দেখুন, একটি মোবাইল ভ্যান এখানে এসেছে, গাড়ি মোবাইল ভ্যান। এখানে আপনারা ফ্রিতে, একদম ফ্রিতে সার্ভিস করাতে পারবেন আপনাদের যেগুলো আছে স্কুটি, বাইক। ঠিক আছে, এটি শিলিগুড়ি, নকশালবাড়ি, বাগডোগরা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। তো আপনারা এখানে ফ্রি সার্ভিস করাতে পারেন আপনাদের বাইক গাড়িগুলো। ঠিক আছে, তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি বা বন্ধুর কারো যদি হোন্ডা কোম্পানি বাইক বা স্কুটি থাকে, তো আপনারা আজই সার্ভিস করিয়ে নিন। এইখানে রাস্তায় যেখানে দেখতে পারবেন এই গাড়িটা, সেখান থেকে আপনারা থেমে তাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করাতে পারেন। বিভিন্ন রকম সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তারা এখন নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ তাদের কোনো কাজ নেই। তাই আপনারা গিয়ে তাদের কাছে রিকোয়েস্ট করুন যে আমার গাড়িটা সার্ভিস করে দিন। যেহেতু কোম্পানি থেকে গাড়িটা পাঠানো হয়েছে শিলিগুড়ি বিভিন্ন এলাকা, যেরকম আপনাকে বললাম ইস্টার্ন বাইপাসে রয়েছে, কিছুদিন থাকবে, তারপর আগামীকালকে ফুলবাড়ি, তারপর দিন চলে যাবে নকশালবাড়ি, তারপরে চলে যাবে বাগডোগরা। এরকম করে শহরের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে এই গাড়িটি। যেই হোন্ডা গাড়িটি কোম্পানির কলকাতা থেকে পাঠানো হচ্ছে। হ্যাঁ, কলকাতা থেকে শিলিগুড়িতে আসে শহরে বিভিন্ন প্রান্তে সার্ভিস করার জন্য। তার সাথে চলছে এটা একটা অ্যাডভার্টাইজ। তাই আপনারা এখানে এসে ফ্রিতে সার্ভিস করান। তাদের তো এখন খেয়ে দিয়ে কাজ নেই, ঘুমাচ্ছে, আরাম করছে। আপনারা যা বলুন যে আমার গাড়িটা সার্ভিস করে দিন, যেহেতু কোম্পানি টাকা খরচা করে গাড়িটা পাঠিয়েছে, আপনি যা ওখানে সার্ভিস করে নিতে পারেন। তা ভিডিওটা বাকি ব্যাকগ্রাউন্ড অন্য জায়গায় দেখাচ্ছি, কারণ আমাকে ভিডিও বানাতে দেয়নি, যার ফলে অর্ধেক ভিডিও পুশ করে এসে বাকি ভিডিওটা অন্য জায়গার থেকে শ্যুট করলাম। এরকম হয় আর কি, ইউটিউবারদের ভিডিও করতে দেবে না, ভিক্ষা করতে দেবে না। আমি তো ভিক্ষা করি, কারণ উপায় নেই, আমি ভিখারি। ঠিক আছে, প্রতিবন্ধী আর কি, পায়া ভাঙা, কাজকর্ম করতে পারি না, কী করবো, মা বাবা দেখে না অনাথ, তা ভিক্ষা করতে লাগে। তার সাথে একটা ব্লগিং করি ইউটিউব চ্যানেল, আর ফেসবুকে একটু ভিডিও ছাড়ি কোনো সময়। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগছে জানাবেন। এরপরে আশা করি অনেক প্ল্যান আছে, করতে পারছি না। বড় বড় কোম্পানির গাড়িগুলো যাই একটু মডেলিং করবো, এই পায়ের অসুবিধা, দাঁড়াতে কষ্ট। যাই হোক, বাই বাই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু হেল্প করবেন।